হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ট্যাংরা মাছ এবং আলু দিয়ে একটা রেসিপি, আর কিভাবে এই রেসিপিটা বেশি মজা করে তৈরি করা যায় সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে রেখেছি, আর রেখেছি হচ্ছে ট্যাংরা মাছ। আর আজকে আমি দেশি ট্যাংরা মাছ দিয়ে রান্না করছি। এই ট্যাংরা মাছ দিয়ে তরকারিটা আসলে বেশি মজার হয়। তো আমি সব কিছু কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। চলে আসলাম রান্নায়, কড়াই বসিয়ে দিয়েছি। যখন গরম হয়ে গেছে তখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন দিয়ে দিয়েছি 2 চা চামচ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা। এখন দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ শুকনা মরিচ বাটা। আর আমি এখানে বাটা মরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো বাটা মরিচের স্বাদই অন্যরকম। একটু কষিয়ে নিয়েছি কিছু সময়, তারপর এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ হলুদ, আর এখন দিচ্ছি এখানে স্বাদমতো লবণ। আর লবণটা আসলে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বা প্রথমে একটু দিয়ে পরে আবার দিতে পারেন। আমি লবণের পরিমাণটা কখনোই বলি না, যদি কম বেশি হয়ে যায়। তো এখন আমি একটু পানি দিয়ে এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। আর নতুন রাঁধুনিদের জন্য এখানে টিপস থাকছে, মশলা যত ভালো করে কষানো হবে তরকারির টেস্ট ততটাই ভালো আসবে। তো মশলাটা আমার অনেক ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে যে মাছগুলো রেখেছি আমি সেটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এই মাছগুলো কষিয়ে রান্না করব, যেহেতু এটা একেবারে টাটকা মাছ ওই জন্য। যদি এটা ফ্রোজেন মাছ থাকতো তাহলে কিন্তু আমি সেটাকে একটু হালকা ভেজে নিতাম। তো রান্না কিন্তু অনেকেই অনেকভাবে করে থাকেন, এক একজনের রান্নার স্বাদ এক এক রকম হয়, শুধুমাত্র প্রকারভেদে রান্নার। যাই হোক, মাছগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু মাছগুলো বেশ ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো তখন হচ্ছে আমি এই মাছগুলো এখন তুলে রাখবো। আমি মাছগুলো তুলে নিয়েছি, আর মাছের সাথে কিন্তু কিছুটা মশলাও রয়ে গিয়েছে, আর কিছুটা আমি এখানে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি এই মশলার মধ্যেই আলুগুলো দিয়ে দিব। আর আজকে হচ্ছে আমি বড় সাইজের একটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু তরকারির পরিমাণটা আরও বেশি দিতে পারেন, যে যেমন খেতে চান। কারণ আমার হচ্ছে লোক কম, আমি সেই অনুযায়ী আসলে রান্নাটা করি। তো এখন হচ্ছে আমি আলুগুলোকে ভালো করে কষিয়ে নিব। এরই মধ্যে কিন্তু আমার আলুটা বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি আসলে পানি ছাড়াই কিছু সময় ধরে একটু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুটাকে কষানোর জন্য একটু পানি ব্যবহার করছি। তো আসলে এতটুকুই পানি দিচ্ছি আমি, যেহেতু ঝোলের জন্য আবার পানি ব্যবহার করব, তো এতটুকুই যথেষ্ট। এরই মধ্যে সেই কষানোর পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে পুরোপুরি শুকিয়ে নিয়েছি। তেল যখন বের হয়ে এসেছে তখন আমি এখন ঝোলের জন্য পানি ব্যবহার করব। আর এই পর্যায়ে যে পানিটা আমি ব্যবহার করছি এটা হচ্ছে হালকা গরম পানি। আমি আসলে ঝোলের জন্য খুব একটা বেশি পানি দিচ্ছি না, কারণ এই রেসিপিতে আমি কিন্তু বেশি একটা ঝোল রাখবো না, ওই জন্য আপনারা যে যেমন ঝোলটা খাবেন সেই অনুযায়ী পানিটা দিবেন। আমি একটু ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। ঝোল কিন্তু বেশ খানিকটা কমেও গিয়েছে। এই পর্যায়ে একটু চেক করে নিব আমি যে আলুটা আসলে কতটুকু সিদ্ধ হয়েছে আর কি। আর চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিব। তো আলুটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম, আর এখন আমি যে মাছটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এখন আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এই রেসিপিটা যে এতটাই মজার হয়েছিল আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর আমি যতটুকু যা দিয়েছি এটা কিন্তু আমি একটু বেশি বেশি করে দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তো এরই মধ্যে কিন্তু আমার তরকারিটা প্রায় হয়ে গিয়েছে। আজকে আমি এই তরকারিতে বেশি ঝোল রাখবো না, কারণ বেশি ঝোলের তরকারি আমার আবার পছন্দ হয় না। যাই হোক, এরকম মাখা মাখা ঝোল থাকবে। এই পর্যায়ে আমি এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে এই হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। আর যেহেতু আজকে ফোড়ন ব্যবহার করিনি তাই হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়েছি। এখন একটু মিশিয়ে নিচ্ছি। তারপর লাস্ট পর্যায়ে আমি এখন ব্যবহার করব হচ্ছে একটু ধনিয়া পাতা কুচি। আর এই ধনিয়া পাতাটা দিয়ে আমি কিছু সময় একটু ঢেকে রেখে দিব আর কি। তারপর হচ্ছে আমি একটু সার্ভ করে আপনাদেরকে দেখাবো এটার কালারটা কতটা সুন্দর এসেছে। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।